দাঁড়া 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 এরকম বলে দাঁড়া দাঁড়া ভাই এইটা কেন আমার সাথে আমি বুঝি না তো। বিকজ সুপারওয়ালাও চায় যে রিয়েল উইনার উইনার হোক। এ ভাই দাঁড়া। আমি তো একবারে ফিনিশ লাইনের 1 সেকেন্ড আগে গিয়ে দাঁড়াবো। তোমরা সবাই দেখতে পাচ্ছো রাস্তা একদম ফাঁকা, সামনে কোনো অপোনেন্ট দেখতে পাচ্ছি না আমি। আচ্ছা তুই ট্রাই কর, আমি দেখি। ওই দেখো, কিন্তু আমরা জিতবো, কিন্তু আমরা জিতবো গাইস, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, আমরাই জিতবো গাইস। ওই ধাক্কা দাও, ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি। তুই কিভাবে আগে আসলি? যেভাবে আসে তুই আমার সামনে জাদুর মতন হয়ে আসলি। ভাই দেখো ভাই, প্রত্যেকবারে একই হচ্ছে, আমাকে ওভারটেক করতেছে, তারপরে আমি আবার ওভারটেক করে দিচ্ছি, তারপর তুই আমাকে ধাক্কা দিচ্ছিস, কষ্ট ভাই, এইসব কষ্ট দিচ্ছিস তুই আমাকে বারবার। 2000 years later. ভাই এটা এবার এটা ফাইনাল লাস্ট ল্যাব, এবার আমাদেরকে জিততে লাগবে।